হ্যালো বন্ধুরা, আজকে আপনারা দেখছেন যে ত্রিপুরা ফার্মিং কীরকম হয়, কীরকমভাবে গরু শুয়োরকে খুব যত্ন করা হয় এবং শুয়োরের ঘরগুলি কীরকম, পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারেন এবং প্রকৃতি আসলে তাদের কীরকম সাউন্ড হয়। পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন পুরো লাস্ট পর্যন্ত। অনেক কিছু আপনাদের অভিজ্ঞতা আছে, ঘরগুলি কীরকম হতে পারে, উপরের স্থানে কীরকম হবে, ঘরের উপরের জায়গাটা খালি কেন রাখা হবে, কারণ এখানে যাতে আলো বাতাস ঠিক করে চলতে পারে তার জন্য মাইক্রো ইন্টারভিউ কীভাবে নেওয়া হয়েছিল, তার যে সাউন্ড কীরকম হতে পারে, অনেক কিছু দেখতে পারেন। তো পুরো ভিডিও দেখুন, অনেক কিছু আনন্দ পাবেন এবং বাচ্চাদেরও দেখাতে পারেন যে এই সুরের আওয়াজ কীরকম হয়। এই দেখুন কি সুন্দর একটি ঘর আছে, পুরো ভিডিও দেখুন। আর আমার চ্যানেলের নতুন এটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন আরও অনেক কিছু আপনারা পাওয়ার জন্য। ভাই তাও ভিডিওর মধ্যে দেখিয়েছি আপনাদের এডুকেশন পারপাস। खाना नहीं करती थी आवाज कर
nè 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 dám làm nữa vậy nè nè ini malah kan tindak dia itu itu Kiri.